প্রাকৃতিক বিভিন্ন দুর্যোগের ভিতরে একটি অন্যতম প্রধান দুর্যোগ হচ্ছে সুনামি। কিন্তু আমরা অনেকেই জানি না সুনামি কী এবং কেন সংঘটিত হয়। জানা অজানার আজকের ভিডিওতে আমরা জানব সুনামি সম্পর্কে বিস্তারিত। জাপানি শব্দ সুনামি দুটি শব্দের সমন্বয়ে গঠিত। সু অর্থ পোতাশ্রয় এবং নামি শব্দের অর্থ হচ্ছে তরঙ্গ, অর্থাৎ সুনামি শব্দের অর্থ হল পোতাশ্রয়ের তরঙ্গ। সুনামিকে আবার সামুদ্রিক ভূকম্পীয় তরঙ্গও বলা হয়। সুনামি এক প্রকার শক্তিশালী ও ধ্বংসাত্মক প্রাকৃতিক বিপর্যয়। সমুদ্রের নিচে প্রবল ভূমিকম্প বা বিধ্বংসী অগ্ন্যুৎপাতজনিত কারণে নির্গত প্রবল শক্তির ফলে সমুদ্রের বিপুল জলরাশি হঠাৎ করে প্রবল বেগে সমুদ্রের উপকূলের উপর বিশাল ঢেউ আকারে আছড়ে পড়লে তাকে সুনামি বলে। প্রশান্ত মহাসাগরীয় আগ্নেয় বলয়কে কেন্দ্র করে অবস্থিত আলাস্কা, জাপান, ফিলিপাইন ও দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোতে বেশি মাত্রায় সুনামি দেখা যায়। অনেকগুলো ঢেউ বা তরঙ্গের সমন্বয়ে একটি সুনামি গঠিত হয়, যা কয়েক মিনিট থেকে 1 ঘন্টা পর্যন্ত স্থায়ী হয়। সুনামি তার উৎপত্তির কেন্দ্রবিন্দু থেকে চারিদিকে ছড়িয়ে পড়ে। কখনো কখনো একটি সুনামি সমগ্র সমুদ্রকে বেষ্টন করে থাকে। সুনামি পূর্ব থেকে অনুমান করা সম্ভব হয় না। যে কোনো স্থানে, যে কোনো সময়, যে কোনো মাত্রায় সুনামি সৃষ্টি হতে পারে। পৃথিবীর বেশিরভাগ সুনামি মূলত তীব্র ভূমিকম্পের কারণে হয়ে থাকে, কিন্তু সব ভূমিকম্প সুনামি সৃষ্টি করে না। যেহেতু সুনামি যে কোনো সময় যে কোনো উপকূলে আঘাত হানতে পারে, তাই উপকূলের মানুষের কাছে সুনামি একটি আতঙ্কের নাম। এবার আমরা সুনামির কারণ সম্পর্কে জেনে নেই। সুনামির প্রধান কারণ হলো ভূমিকম্প। সমুদ্র তলদেশের দুটি পাতের মুখোমুখি সংঘর্ষজনিত কারণে যে প্রবল তীব্রতার ভূমিকম্প সংঘটিত হয়, তার ফলে যে বিপুল শক্তি নির্গত হয় তা সমুদ্রের বিশাল জলরাশিকে উপরের দিকে ফোয়ারার আকারে উত্থিত করে দেয়, যা বিশাল সুনামি আকারে উপকূলের উপর আছড়ে পড়ে। যেমন 2004 সালে ভারত মহাসাগরে ভূমিকম্পজনিত কারণে বিশাল সুনামি সংঘটিত হয়। ভূমিধস। ভূভাগের কোনো একটি অংশ যখন জল ও মাধ্যাকর্ষণ শক্তির ফলে নিচের দিকে অবনমিত হয়, তখন তাকে ভূমিধস বলে। এই ভূমিধসের কারণেও সুনামি ঘটে থাকে। সমুদ্রের তীরবর্তী অঞ্চলে বিশাল ভূভাগ দ্রুত গতিতে সমুদ্রে পতিত হলে সুনামির সৃষ্টি হয়। ভূমিধসজনিত কারণে সৃষ্ট সুনামির প্রসার সে অঞ্চলেই সীমাবদ্ধ থাকে। যেমন 1998 সালে পাপুয়া নিউগিনির সুনামি ভূমিধসজনিত কারণেই সংঘটিত হয়েছিল। অগ্ন্যুৎপাত। সমুদ্র তলদেশে হঠাৎ করে অগ্ন্যুৎপাত ঘটলে তার ফলে সমুদ্রের জলরাশি ঊর্ধ্বে উত্থিত হয়ে সুনামির সৃষ্টি করে। যেমন 1883 সালে ক্রাকাতোয়া আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের দরুন সুনামির সৃষ্টি হয়েছিল। উল্কাপাত। বিশাল আকারের কোনো মহাজাগতিক বস্তু বা উল্কা সমুদ্রের বক্ষে পতিত হলে তার ফলে প্রবল শক্তিসম্পন্ন সুনামির সৃষ্টি হতে পারে। যদিও এখনও অবধি উল্কাপাতজনিত কারণে এরকম কোনো বড় ধরনের সুনামির সৃষ্টি হয়নি। আবহাওয়াজনিত সুনামি। সমুদ্রপৃষ্ঠে বায়ুর চাপজনিত অস্থিরতার কারণে প্রবল বায়ু প্রবাহের সৃষ্টি হলে সমুদ্রে প্রবল তরঙ্গের সৃষ্টি হয়, যা স্বল্প শক্তি সম্পন্ন সুনামির সৃষ্টি করে। পারমাণবিক বোমা বিস্ফোরণ। পারমাণবিক বোমা পরীক্ষার জন্য অনেক সময় সমুদ্রের মধ্যে প্রবল বিস্ফোরণ ঘটানো হয়, যার ফলে যে বিপুল শক্তি নির্গত হয় তা থেকে সুনামি সৃষ্টি হয়। বন্ধুরা, ঘূর্ণিঝড় সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের আই বাটনে দেওয়া ভিডিওটি দেখুন।